হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি দুঃখিনী এক টুনটুনি পাখির জীবন কাহিনী। আমি বলবো এমনটা যেন কারো সাথে না হয়। বসন্তের এখন প্রায় শেষের দিকে, তাই তো গাছে গাছে প্রচুর নতুন পাতা গজিয়েছে। আর এদিকে এই ফুরফুরে আবহাওয়ায় দুটি টুনটুনি পাখি নতুন করে তাদের সংসার বাঁধার সিদ্ধান্ত নিয়েছে। তাই তো এই টুনটুনি পাখিটি দুটি গাছের পাতা এক করে তাদের বাসা বাঁধার প্রচেষ্টা করছে। টুনটুনি পাখি এমন একটি পাখি যারাই শুধু গাছের পাতাগুলোকে একত্রিত করে ঠিক কাপড়ের মতো সেলাই করে তাদের বাসা তৈরি করে। তাই তো তারা দুজনেই দূর দূর থেকে মুখে করে তুলা জাতীয় বস্তু নিয়ে এসে গাছের পাতাগুলোকে একত্রিত করে এরকমভাবে সেলাই করে তাদের বাসা তৈরি করছে। টুনটুনি দম্পতি 2 থেকে 3 দিনের প্রচেষ্টার পরে তারা তাদের বাসাটি তৈরি করে ফেলে। এরপর স্ত্রী টুনটুনি পাখিটি তার বাসায় প্রথম একটি ডিম পাড়ে। তারা দুজনেই বেশ আনন্দিত ছিল তাদের অনাগত সন্তানের আশায়। কিন্তু সেই দিন রাতের বেলায় তাদের সাথে ঘটে যায় একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। না জানি কোথা থেকে একটি সাপ এসে টুনটুনি পাখির বাসার উপরে হামলা দেয়। কোনো প্রকারে মা টুনটুনি পাখিটি তো বাসা থেকে পালিয়ে যেতে সক্ষম হয়, কিন্তু দুষ্টু সাপটি টুনটুনি পাখির বাসায় থাকা তার একটি ডিম খেয়ে চলে যায়। সকালবেলা টুনটুনি পাখিটি বাসায় এসে তার ডিমটিকে না দেখতে পেয়ে খুবই কষ্ট পায়। কিন্তু প্রকৃতির এই নিয়মের কাছে তাদের আর কী বা করার আছে। এর কিছুদিনের ভিতর স্ত্রী টুনটুনি পাখিটি তার বাসায় এক এক করে আরও বেশ কয়েকটি ডিম পাড়ে। এতদূর পর্যন্ত ভিডিওটা যারা দেখেছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, তোমাদের একটু আনন্দ দেওয়ার জন্য এতটা কষ্ট করে একটি ভিডিও তৈরি করি, তাই তোমাদের কাছ থেকে ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইবের আশা করছি। টুনটুনি দম্পতি মনের আনন্দে তাদের আদরের ডিমে তা দিতে থাকে। এভাবে দেখতে দেখতে 18 দিন হয়ে যায়। অনেকটা অপেক্ষার পরে আজ তাদের সংসারে এক এক করে তাদের আদরের সন্তানরা জন্ম নিতে থাকে। সন্তানদের জন্মের সাথে সাথে তারা দুজনেই যেমন আনন্দিত ছিল, তাদের দায়িত্বও ঠিক তেমনই বেড়ে যায়। এখন যে তাদের সন্তানের জন্য তাদেরকে দূর দূর থেকে খাবার সংগ্রহ করে আনতে হবে। এর সাথে সাথে অন্য সব শিকারী পশু পাখির হাত থেকে তাদের আদরের সন্তানকে রক্ষা করতে হবে। টুনটুনি পাখি দম্পতি এরকমের বাসা থেকে তাদের ডিমের খোলসটিকে মুখে করে নিয়ে দূরে কোথাও ফেলে আসে, যাতে করে বনের অন্য শিকারী পশু পাখিরা বুঝতেই না পারে যে এখানে তাদের সন্তানরা বড় হচ্ছে। এভাবে দেখতে দেখতে বেশ কয়েকদিন কেটে যায়। তারা পরম আনন্দ ও সতর্কতার সাথে তাদের সন্তানদের বড় করতে থাকে। কিন্তু এর মধ্যে আবারও তাদের পরিবারের সাথে আরও একটি দুর্ঘটনা ঘটে গেল। মা টুনটুনি পাখিটি যখন তার সন্তানের খাবার সংগ্রহের জন্য কিছুটা দূরে যায়, তখন এক দুষ্ট শিকারীর ফাঁদে এরকমভাবে আটকে পড়ে। সে আর শত চেষ্টা করেও দুষ্ট শিকারীর ফাঁদ থেকে মুক্ত হয়ে তার বাসায় সন্তানের কাছে ফিরতে পারেনি। বন্ধুরা, বনের নিরীহ পশু পাখিকে এরকমভাবে শিকার করা ঠিক নয়। বনের নিরীহ পশু পাখিদের শিকার করার আগে আমাদের একবার ভাবা উচিত তাদেরও আমাদের মতো একটি পরিবার থাকতে পারে। এছাড়া এসব নিরীহ পাখিরা আমাদের কোনো ক্ষতি করে না, বরঞ্চ ফসলের জমি থেকে ক্ষতিকর পোকামাকড় খেয়ে আমাদের উপকারী করে থাকে। এরপর অসহায় বাবা টুনটুনি পাখিটি একাই তার সন্তানদের খাবার খাইয়ে বড় করতে থাকে। তাতে করে বাবা টুনটুনি পাখিটি খুবই কষ্ট হয়। তার সন্তানদের জন্য বাবা টুনটুনি পাখিটির যেন খাওয়া দাওয়া সবই বন্ধ হয়ে গেছে। সর্বদাই এখন তাকে ব্যস্ত থাকতে হয় তার সন্তানের খাবার সংগ্রহ করতে। এদিকে তার সন্তানরা ধীরে ধীরে বড় হতে থাকে, আর সাথে সাথে তাদের খাবারের চাহিদা আরও বেড়ে যায়। বাবা টুনটুনি পাখিটির অক্লান্ত পরিশ্রমের ফলে আজ তার সন্তানরা বড় হয়ে গেছে। তাদের গায়েও মা বাবার মতো পালকে ভরে গেছে। হয়তোবা
আর কিছুদিনের ভিতর তারাও উড়াল দেবে তার মা বাবার মতো প্রকৃতির বুকে নতুন কোনো ঠিকানার খোঁজে। তারাও একদিন প্রকৃতির ডাকে সংসার বাঁধবে তার মা বাবার মতো অন্য কোনো গাছের ডালে। বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমার এই চ্যানেলে সর্বদাই পশু পাখিদের নিয়ে এরকমের নতুন নতুন ভিডিও আপলোড হয়ে থাকে। এত সময় সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। এত সময় সবাই সুস্থ থেকো, ভালো থেকো এই কামনা শেষ করছি।